ও মুখে জল বেরিয়ে এসছে, ঘুম ঘুম ভাব। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার তোমাদের রিকোয়েস্টে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে করতে চলেছি আমি ইয়র্নিং চ্যালেঞ্জ, মানে হাই তুলবো। তো চলো, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদিভাই এই ভিডিওটা করো, তো আজকে করতে চলেছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখার আগে লাইক করে দিও। তো চলো শুরু করা যাক, শুরু করা যাক। আমার আবার হাই তুললে না, আমার একটা মুখ একটা বাজে আওয়াজ বেরোয়, এই যে আ আ মাকে দেখলে আমার উঠছে, তোমাকে দেখে আমার হাই উঠছে। হিংসুটেই হয়। সত্যি সত্যি এবার ঘুমের একটা কেমন ভাব চলে আসছে। কি খাচ্ছ? ঘুমের একটা ইয়ে চলে আসছে, মানে ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম ভাব, নেশা নেশা একটা ব্যাপার লাগছে। চুপ করে বসো না মনা। হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে আমার ভিডিওতে টুং করে দিয়েছে, টুং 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 টুং। তোমরা সবাই বলো না দিদি ফাট চ্যালেঞ্জ করো, তো ফাট ফুট হয়ে গেছে। দু চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আমার। সবাই হাই তুলছি, আমার বড় মেয়ে হাই তুলছে ক্যামেরার ওপর দিয়ে।
কি জল বেরিয়ে এসছে, ঘুম ঘুম ভাব, মনে হচ্ছে এবার একদম শুয়ে পড়ি। দেখ তো শুয়ে পড়ি, এরকম করে ঘুমিয়ে পড়ি। বাই বাই। বাই বাই করে দিচ্ছে সবাইকে। ওই যে বলি না টাটা বাই বাই, ও বলছে বাই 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 বাই। এখান থেকে বলো, এখানে আসো, এখানে আসো, এখানে বলো বাই বাই। আসো, ওখান থেকে দেখতে পাবে না, ওখানে গিয়ে বলো, সামনে গিয়ে বলো। এখানে আসো, এখানে এসে টাটা বলো, এখানে আসো, এখানে এসে, এখান থেকে টাটা বলো সবাইকে, বলো বলো বাই বাই বলো, টাটা বলো, বলো। বাবা রে, খুব ঘুম পাচ্ছে বন্ধুরা এবার। ওই দেখো আমাদের সবার ঘুম পাচ্ছে, হাই তোমাদের, তোমরা এমন চ্যালেঞ্জ দিয়েছো, আমার বড় মেয়ে আমি দুজনেই হাই তুলে যাচ্ছে তো কনস্ট্যান্ট। চোখে জল দেখতে হচ্ছে বন্ধুরা, চোখের কোনায় কোনায় জল বেরিয়ে গেছে হাইতে। তো বন্ধুরা আজকের মতন আমার এই হাইতলা এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ জানিও কমেন্টসের মাধ্যমে তোমাদের কেমন লাগলো ভিডিও, নতুন নতুন আইডিয়া আরও অনেক অনেক দিও, তাহলে বুঝবো তোমরা আমাকে খুব খুব ভালোবাসো। আর ভিডিওতে লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে সবাই এই ধরনের ভিডিও দেখতে পায় যারা পছন্দ করে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, রোজ ভিডিও দেখছো বা আজকে নতুন ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখো একটা নতুন ভিডিও নিয়ে নেক্সট দিন। তো ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড বাই। মা সবাইকে টাটা করে দাও, টাটা।